নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। একটা অসাধারণ বাঙালি রান্না। চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। উপকরণে আছে পুঁই শাক ধুয়ে কেটে রাখা, এরমভাবে পাতাগুলো ছোট ছোট করে কেটে রেখেছি। তাছাড়াও আছে বেগুন, পটল, সবই এরকম ছোট ছোট ডুমো করে কাটা, কুমড়ো, আলু আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি, ঝিঙে, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, 5 ফোড়ন, সর্ষের তেল, নুন, চিনি, সামান্য রসুন বাটা, ইলিশ মাছের মাথা এবং তেল, আর সর্ষে বাটা, পেঁয়াজ কুচো এবং চেরা কাঁচা লঙ্কা। সব সবজিগুলো আমি এবার প্রেসার কুকারে দিয়ে একটা হুইসেল অবধি সেদ্ধ করে নেব। কুমড়ো বেগুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঝিঙে, পটল, আলুগুলোও দিয়ে দেবো জল থেকে বার করে, এবং ফাইনালি দিয়ে দেবো পুঁই শাক। দিয়ে অল্প জল দিয়ে আমি একটা হুইসেল দিয়ে সেদ্ধ করব। একটা হুইসেল অবধি আমি সেদ্ধ করে নেব। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাও যদি মনে হয় আপনারা আর একটা হুইসেলও দিতে পারেন। আমি কড়ায় সর্ষের তেল গরম করে নিয়েছি। আর একদিকে আমি ইলিশ মাছের মুড়ো এবং তেলেতে সামান্য নুন এবং হলুদ দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এবার আমি মুড়োগুলো দিয়ে দিচ্ছি কড়াতে। এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মুড়োগুলো একটা সাইড হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। দিয়ে দুটো পিঠ খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা একদমই না থাকে। এইভাবে আমি ভেজে নিয়ে ফিরে আসছি। মুড়োগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাঝখানে একটা স্পেস বানিয়ে এর ভেতর কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, এবং পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে। পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে চেরা কাঁচা লঙ্কা এবং 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে সেগুলোকেও খুব ভালোভাবে ফ্রাই করে নেব। মুড়োগুলোকে একটু খুন্তির সাহায্যে ভেঙে নিতে হবে, যাতে করে ছোট ছোট পিস হয়ে যায় এবং খেতেও সুবিধে হয় এবং তরকারিতে মুড়োর স্বাদটা ঢুকে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা, আর মশলাগুলোও দিয়ে দেবো। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে এমনি লঙ্কা গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং অল্প চিনি। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং এইটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা ফ্লেভারগুলো একেবারেই চলে যায়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শাক এবং সবজিগুলো। আমার যেহেতু আগে থেকেই প্রেসার কুকারে করা আছে, তাই আর আমি এই রান্নাটা ঢাকা দিয়ে করব না। তবে আপনারা যদি কাঁচা সবজি দিয়ে করতে চান তাহলে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে করলেই জিনিসটা তৈরি হয়ে যাবে।
চচ্চড়ি সবসময় একটু মাখো মাখো হয়, তাই আমরা চেষ্টা করব সবজিগুলোকে একেবারেই গলিয়ে একটা ম্যাশ টাইপের তৈরি করে নেওয়া। তরকারিটা অনেকটা ড্রাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টিস্পুন মতো সর্ষে বাটা, দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়তে হবে। এবং এটা হয়ে গেছে, এবার আমি এটাকে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। অসাধারণ একটা বাঙালি রেসিপি, এবং এটা বাড়িতে ডেফিনেটলি ট্রাই করবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। টিল দেন, গুড বাই।